গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিসরি ত্রাস লোক লাজে সজনে আও আওয়ালু অঙ্গে চারু নীল বাস হৃদয় প্রণয় কুসুম রাস হরিণ নেত্রে বিমল হাস কুঞ্জ বনমে আওয়ালু ঢালে কুসুম সুরভ ভার ঢালে বিহগ সুরভ সার ঢালে ইন্দু অমৃত ধার বিমল রজত ভাতিরে মন্দ মন্দ ভৃঙ্গ গুঞ্জে অযুত কুসুম কুঞ্জে কুঞ্জে ফুটল সজনী পুঞ্জে পুঞ্জে বকুল যুথি জাতিরে দেখ সজনী শ্যাম রায় নয়নে প্রেম উথল যায় মধুর বদন অমৃত সদন চন্দ্রমায় নিন্দিছে আও আও সজনী বৃন্দ হে রব সখি শ্রী গোবিন্দ শ্যাম কো পদার বিন্দ ভানু সিংহ বন্দিছে। আমি এই এই এটা একবার পাঠ করবার চেষ্টা করেছিলাম, সেটা তাহলে খুবই খারাপ হয়েছিল, এখন শুনে মনে হলো। আমার খুব আমার এমনি ভানু সিংহের পদাবলী বাকি সবার মতোই খুবই প্রিয়, আমার পদাবলীর সাহিত্যই খুব প্রিয়। হ্যাঁ সত্যি তাই, খুব মানে আমি পড়ি, আর আমাকে পদাবলী সাহিত্য সঙ্গে পরিচয় করেছিলেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, উনি আমাকে একটি পদাবলী সাহিত্যের বই উপহার দিয়ে মানে পদাবলী সাহিত্য উপহার দিয়েছিলেন, এবং সেটা পড়তে পড়তে আমার মনে হলো যে প্রেমের বলি বিরহের বলি জীবনের মানে ছন্দের একটা নতুন দরজা খুললো আমার কাছে। খুব মাঝে মধ্যে বুঝতে খুব অসুবিধে হতো, তারপর পড়তে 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 এখন এসে দাঁড়িয়ে গেছে, এখন আর অসুবিধে হয় না। না এবং অদ্ভুত ওই, হ্যাঁ সত্যিই তাই, প্রেম বলো বিরহ বলো, আর কি বলবো, প্রেমের যে এমন একটা ব্যাপ্তি, একদম প্রেম তো সত্যি কেবল মিলহ নয়, মিলন নয়, তার মধ্যে বিরহ যদি না থাকতো তবে প্রেম এমন মধুর হতো না। প্রেমকে জাগিয়েছে বিরহ, মানে প্রেম শব্দটাকে এত জীবন্ত করেছে বিরহ, কিন্তু ওই যে পিছনে কালো থাকে বলেই তো আলো ফোটে, একেবারে একদম অসীম অন্ধকারকে চিরে এক বিন্দু সাদা এসে পৌঁছায় তাকে আলো বলে। এরপরে আমরা আমরা কাজী সাহেবের কিছু শুনবো না? হ্যাঁ 100 বার, আমার খুব ইচ্ছে করছে এই ফাল্গুনী কবিতাটা শুরু করি। সখী পাতিস নে শিলাতলে পদ্ম পাতা, সখী দিস নে গোলাপ ছিটে খাসলো মাথা, যার অন্তরে ক্রন্দন করে হৃদি মন্থন তারে হরি চন্দন কমলি মালা, সখী দিস নেলো বড় সে জ্বালা, বল কেমনি নিবাই সখী বুকের আগুন, এলো খুন মাখা তুন নিয়ে খুনেরা ফাগুন, সে যে হানে হুল খুন সুরি ফেটে পড়ে ফুল কুড়ি, আই বুড়ো আই বুড়ি বুকে ধরে গুণ, যত বিরহিণী নিম খুন কাটা খায় নুন, আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর, সবে আতর বেলায় বায়ু বাতাবি নেবুন, হলো মাদার অশোক ঢাল রঙুন তো নাজে হাল, লালে লাল ডালে ডাল পলাশ শিমুল, সখী তাহাদের মধু ঘরে করে বেঁধে হুল, নব সহকার মঞ্জরি সহ ভ্রমরি চুমে ভোমরানি পটিয়া মরে গুমরি, কত ঘাটে ঘাটে সই সই ভট ভরে নীতি ওই, চোখে মুখে ফোটে খই আবরঙা গাল, যত আধ ভাঙা ইঙ্গিত তত হয় লাল, আর সইতে পারিনে সই ফুলো ঝামেলা, রাতে মল্লি চাপা সাঁঝে বেলা চামেলা, হ্যার ফুটলো মাধবী হরি ডগমগ তরুপুরি, পথে পথে ফুল ঝুরি সজি না ফুলে, এত ফুল দেখে কুলোবালা কুল না ভুলে, সাজি বাটা ভরা ছাঁচি পান ব্যজনী হাতে, করে সজনী বিজন কত সজনী ছাতে, সেটা চোখে চোখে সংকেত কানে কথা চাও ভেদ, ঢলে পড়া অঙ্কেতে মনমত যায়, আজ আমি ছাড়া আর সবে মনমত পায়, সখী মিষ্টি ও ঝাল মেশা এলো একই পায়, এ যে বুক যত জ্বালা করে মুখ
তত চাই, এ যে শরাবের মতো নেশা, এ পোড়া মলয় মেশা, ডাকে তাহে কুলো নাশা, কালামুখ পিক যেন কবাব করিতে বেঁধে কলিজাতে শিখ। এলো আলো রাখা ফাঁক ভরি চাঁদের ফালায়, ঝরে জোছনা আবির সারা শ্যাম সুসময়, যত ডালপালা নিমখুন ফুলে ফুলে কুমকুম, চুরি বালা রুমঝুম হরির খেলা, শুধু নিরালায় কেঁদে মরি আমি একেলা। আজ সংকেত সংকিতা বনবীথিকায়, কত কুলবধূ ছিঁড়ে শাড়ি ফুলের কাঁটায়, সুখী ভরা মোর এদুকুল কাঁটাহীন শুধু ফুল, ফুলে এত বেঁধে উল, ভালো ছিল হায় সখী ছিঁড়িত দুকুল যদি কুলের কাঁটায়।